আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শাহানা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 10 মিনিটের একটি নাস্তা নিয়ে চলে আসলাম। এটা টিফিনে বা সকাল বিকেলে নাস্তা হিসাবেও বানাতে পারেন। বাচ্চাদের টিফিনে এরকম একটি নাস্তা হলে বাচ্চারা খুব খুশি মনে আসলে এই নাস্তাটি খেতে পারবে বা অনেকেই কিন্তু সুস্বাদু। তো সেটা কিভাবে বানিয়েছি, আটা দিয়ে এই নাস্তাটি আমি তৈরি করব। তো এখানে লবণ দিয়েছি আর একটু চিনি দিয়েছি। তারপর আমি দুধ দিয়ে এই ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। আর বেশি ঘন তাই পানিও দিয়েছি এটার মধ্যে 1 কাপ পরিমাণ। তো 2 কাপ আটা দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে বানাবো। আর ঝটপট এই নাস্তাটি রেডি করা যায়। আশা করছি অনেকেরই আজকে ভিডিওটি কাজে লাগবে আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ব্যাটারটি বেশি পাতলাও না, আবার অনেকটা কিন্তু ঘনও না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এটাকে আমি একটি মগের মধ্যে ঢেলে নিব যেন আমি বানিয়ে নিতে পারি খুব সহজে। ফ্রাই প্যানে যেন আমি সহজভাবে ডালতে পারি সেজন্য আমি একটি মগ নিয়েছি, এটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। চুলার মধ্যে ফ্রাই প্যানটা দেওয়ার পর আমি সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর টিস্যু দিয়ে আমি মুছে নিয়েছি যেন খুব সুন্দর করে রুটিটা আমি উল্টাতে পারি। আর এটার মধ্যে কিন্তু আমি রান্নার তেল দিয়েছিলাম 2 চা চামচ পরিমাণ। আর এটা দেওয়ার পর আমি 10 থেকে 20 সেকেন্ডের পর আমি এখানে উপরে ডিম দিয়ে দিয়েছি। আর সাথে সাথে দিতে গেলে দেখা যাবে যে ডিমের অংশটা ভিতরে যাবে, তো ডিমের অংশটা পড়ে যেতে পারে। এজন্য কিছুক্ষণ পর আমি ডিমটা দিয়ে দিলাম। আর এখানে মশলা অ্যাড করছি, এটা হচ্ছে নুডলসের যে মশলা থাকে প্যাকেট মশলা, এখান থেকে একটু সামান্য দিয়ে দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়েছি টেস্টের জন্য। আর সাইড দিয়ে আমি একটু তেলও দিয়ে দিয়েছি। তো এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে কিন্তু তৈরি করা যায় নাস্তাটি। আর যাদের বাচ্চা 2টা রুটি খেতে পছন্দ করে, একটা রুটি খেতে চায়, এরকম বলি করে একটি রুটি বানিয়ে দিবেন আর একটি ডিম, দেখবেন ঝটপট হিসেবে কিন্তু খেয়ে নেবে আর অনেকটাই মজা পাবে এই নাস্তাটি খেয়ে। এই তো হয়ে গেল, খুব সহজে নাস্তাটি তৈরি করা হয়ে গেল, এই যে দেখুন। আর এই নাস্তাটি খেতে অসম্ভব মজার, আশা করছি বাসায় ট্রাই করবেন। আর আমি যে ব্যাটারটি গুলিয়েছি এটা চাইলে আপনারা একদিন গুলিয়ে রেখে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিন রেখে দিতে পারবেন। যদি প্রতিদিন ঝামেলা মনে করেন যে ব্যাটারটি গুলাতে অনেকটা ঝামেলা মনে হয়, তো বেশি পরিমাণে করে রেখে দিবেন। 3 থেকে 4 দিন আপনারা ঝটপট এরকম একটি বা 2টি রুটি বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।